আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল রুনা আফরোজ। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আপনাদেরকে আজকে একটি রেসিপি শেয়ার করব। সেটি হলো আমরা রাস্তায় যেটা মামাদের কাছ থেকে মুড়ি মাখা খাই, যে মশলাটি দিয়ে, সেই মশলাটির রেসিপি আজকে শেয়ার করব। যেহেতু আমরা এই মশলাটি ছাড়া আমাদের মুড়ি মাখাটা অত টেস্টি হয় না, আমরা অনেকেই এই মশলাটি জানি না কিভাবে তৈরি করব, তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি। তো চলুন দেখে নেওয়া যাক কি কি উপকরণ লাগছে। এই মশলাটি করতে আমরা প্রথমে নিয়েছি এখানে ছোট ছোট সাইজে 6টি দারচিনি, এখানে নিয়েছি 2 চা চামচ পরিমাণে জয়ত্রী, 2 টেবিল চামচ পরিমাণে মৌরি, এলাচ নিয়েছি 6টি, একটি জয়ফল, আর এখানে নিয়েছি 10টি লং। এগুলো আমরা হালকাভাবে শুকনো টালায় টেলে নিব। শুকনো উপকরণগুলো আমি আস্তে করে একসাথে ঢেলে দিচ্ছি। খুব হালকা আছে, এটা ভেজে নিতে হবে। মশলাটি আমাদের ভাজা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডারে গ্রাইন্ড করে নেব। মশলা তৈরি করতে প্রথমে আমি ফ্রাই প্যানে প্রথমেই দিয়ে দিব সয়াবিন তেল, দিব 1/2 কাপ পরিমাণ, আর সরিষার তেল দিব 1 কাপ পরিমাণ। তেলটা একটু হিট হোক। এটা গরম হয়ে গেছে, আমি এখানে দিব 1 কাপ পরিমাণে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দেব 2 টেবিল চামচ পরিমাণ, আর দেব এখানে 3টি তেজপাতা, দিয়ে ভালো মতো ভেজে নিব পেঁয়াজটা। এখন আমি দিব ভাজা ধনের গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ, জিরা ভাজা গুঁড়া দিব 1 টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়া দিব 1 টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিব 1 টেবিল চামচ পরিমাণ, দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। এখন দেব 1 টেবিল চামচ পরিমাণ টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা অবশ্যই দিতে হবে। এখন দেব লবণ 1 টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিব তখন ভেজে রাখা সেই মশলার গুঁড়োটা, আমি এখন দিয়ে দিব আমরা যেটা তৈরি করলাম কিছুক্ষণ আগে। এখন দেব 1/2 কাপ পরিমাণে পানি, দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নেব আমরা। উপকরণ আমাদের সব কিছু দেওয়া হয়ে গেছে, আমরা এখন ঢেকে 10 মিনিট পর্যন্ত কষাবো আমরা লো মিডিয়াম হিটে। তৈরি হয়ে গেল আমাদের মুড়ির মশলাটি। আমি মাঝে 2 বার নেড়ে দিয়েছিলাম ঢাকনা উঠিয়ে উঠিয়ে। খেয়াল করবেন যে মশলাটি যেন নিচে লেগে না যায়, আর এইভাবে মশলাটা তেলের উপর উঠে যাবে। তৈরি হয়ে গেল আমাদের মুড়ির মশলা। মুড়ি মাখানোর জন্য আমি নিয়েছি, আমি সাধারণত যেগুলো উপকরণ দিয়ে মুড়ি মেখে খাই সেটাই আপনার সাথে শেয়ার করছি। মুড়ি নিয়েছি, আর আমার স্পেশাল যে মশলাটা তৈরি করলাম সেই মশলাটা নিয়েছি। বোম্বে চানাচুর তো অবশ্যই থাকতে হবে। আর এখানে নিয়েছি লেবু কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, আর কাঁচামরিচ কুচি। তৈরি হয়ে গেল আমার মজাদার স্বাদের মুড়ি মাখা। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।